হয়ে গেল বলো তো? ইরা দিদি যে এভাবে চলে যাবে সে তো ভাবতেও পারিনি গো। দিদি তুমি ফিরে এসো দিদি, তুমি ছাড়া যে সবটাই ফাঁকা। ফিরে এসো দিদি তুমি। এ কি তোমরা তোমরা ইরার ছবিতে মালা পরে রেখেছো কেন? তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? আমি একটু আগে নীল স্যান্ডিকে বললাম এরা এরা এখানেই আছে, এরা আমার সঙ্গে কথা বলেছে, বিশ্বাস করো। এরা এরা জামা কাপড় নিয়ে এখানে এলো। বলছি তোমরা ইরাকে এখানে দেখলে গো? এভিক ইরাকে দেখলি বল না কি হলো? মা ইরাকে দেখলে? কেউ তোমরা চুপ করে আছো কেন? কেউ কিছু কথা? ও মা, ও মা, মা তুমি কাঁদছো কেন? মা তুমি কেঁদো না, ইরা ঠিক আছে। ইরার সঙ্গে আমি একটু আগে কথা বলেছি, এরা এখানেই এসেছিল, বিশ্বাস করো। এরার কিচ্ছু হয়নি। আর বললাম না মালা সরাতে, এখান থেকে সরাও মালাটা। আকাশ কি করছেন? খবর করে না বাবা, এতে যে অমঙ্গল হবে। কিসের অমঙ্গল মা? আমি বলছি তো এরা এখানে আছে। মা বাকিরা সবাই ভুল বুঝতে পারে, তুমি তো এরার ভালো মা, তুমি তো সব বলছো। বলো মা, শোনো না আমি কি বলছি। আজ অব্দি ইরা না বলে কোথাও গেছে? তোমাকে বলো, ইরা নিজের ভালো মাকে না বলে কোথাও গেছে? কোথাও জানি তো মা, ইরা এখানেই আছে। মা আমার কি মনে হয় বলো তো, এরা আমাকে ভয় দেখাচ্ছে, ভয় দেখিয়ে এখানে কোথাও আছে। আর তুমি তো জানো ইরা স্বভাব সবসময় আমার সঙ্গে ঝগড়া করেও এখানে কোথাও লুকিয়ে আছে। আমি না মা, কিচ্ছু আকাশ না। শোনো মা, আমি আজ ওকে ছাড়বো না, আমি আজ ওকে খুঁজে বের করবো। ও মা শোনো না, আমার কথা শোনো মা। আমার মনে হয় এরা উপর রুমে আছে, আমি দেখে আসছি। দাঁড়াও ইরা আকাশ ইরা নেই, নিজেকে সামলা, বোঝার চেষ্টা কর। ইরা নেই আকাশ। আমি জানি সত্যিটা খুব কঠিন, কিন্তু এই কঠিন বাস্তবটা আমাদের মেনে নিতেই হবে আকাশ। কষ্ট হলেও মেনে নিতে হবে। কিসের কষ্ট? হ্যাঁ, আমি কিচ্ছু মানবো না। তোরা সবাই বাজে কথা বলছিস। আকাশ আমার কথাটা শোন, বোঝার চেষ্টা কর। ছাড় আমায়। ইরা আকাশ কি করছিস? কি ইরা মারা গেছে, বোঝার চেষ্টা কর। তুই নিজে ওর মুখাগ্নি করেছিস। ইরা আর আমাদের সাথে নেই আকাশ, আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। চুপ করবি তুই? চুপ করবি? ইরা আমাকে ছেড়ে যেতেই পারে না। এই অভি, তুই বোঝার চেষ্টা কর। ইরা আমাকে কথা দিয়েছিল, ইরা আমাকে ছেড়ে কোথাও যাবে না, বিশ্বাস কর। ইরা আমাকে ছেড়ে কোথাও যাবে না। আকাশ তুই আমার উপর যত রাগ কর, মার বক যা ইচ্ছে কর, তুই প্লিজ বাস্তবটাকে মেনে নে আকাশ। দেখ ইরা আর নেই আকাশ, একটু বোঝার চেষ্টা কর। ইরা মারা গেছে আকাশ, তুই নিজেকে সামলা। তোর একটা মেয়ে আছে আকাশ, ওকে কে সামলাবে বলতো? ওর দায়িত্ব কে নেবে? তুই একবার ভাব, ইরা কত সাধ করে, কত স্বপ্ন দেখে, কত কষ্ট করে ওই বাচ্চাটাকে পৃথিবীতে এনেছে, আর তুই একবারের জন্য ওই বাচ্চাটার মুখ শুদ্ধ দেখলি না? দেখতে চাই না, আমি ওর মুখ দেখতে চাই না। আমি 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 ওর জন্য ইরাকে হারিয়েছি। এসব তুই কি বলছিস আকাশ? ওই ফুটফুটে বাচ্চাটার কি দোষ বলতো? হ্যাঁ, এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট। আকাশ ওই বাচ্চাটা তোর আর ইরার সন্তান। হ্যাঁ, ওর কি দোষ বল? ওই বাচ্চাটা ইরার প্রাণ, ইরা ওর মধ্যেই বেঁচে আছে আকাশ। হ্যাঁ আকাশ, প্লিজ বোঝার চেষ্টা কর, একটু বোঝার চেষ্টা কর আকাশ। কাঁদে না বাবা, কাঁদে না।
এরা তুই ওকে কেন একা ছেড়ে চলে গেলি? তোকে ছাড়াও কি করে থাকবে? হে ভগবান, ওকে এত কেন শাস্তি দিচ্ছ তুমি? জন্মেই ও মাকে হারালো, বাবা দূরে সরিয়ে দিল। এবার ওর কি হবে? ওকে কে সামলাবে? এবার কি হবে? কে দেখবে? আমি তো আছি মেঘনাদি। তিস্তা, তিস্তা দেখ না, সেই থেকে কেঁদে যাচ্ছে। ওর খিদে পেয়েছে, দাও আমায় দাও, আমি ওকে খাইয়ে দিচ্ছি। বাবা কাঁদে না, কাঁদে না। কেন এই যে ইরার কত স্বপ্ন ছিল ওকে নিয়ে, কত কষ্ট সহ্য করে পৃথিবীতে ওকে আনলো, আর নিজেই চলে গেল। তিস্তা, তিস্তাও চলে যাওয়ার আগে একবার ওকে দেখেনি বল? একবার ওকে দেখেনি বল? কি বলবো বলো, আমার যার কিচ্ছু বলার নেই। শুধু আমি এইটুকু জানি, ওর ভাগ্য এখন ওর মায়ের মতনই। ওকে যে একা লড়াই করতে হবে, একা বড় হয়ে উঠতে হবে। দিয়ে ওকে ছেড়ে চলে গেছে তো কি হয়েছে? আমরা তো আছি। আমরা তো আছি তিস্তা, কিন্তু ওর মায়ের অভাব কি পূরণ করতে পারবো? একজন মা তার সন্তানকে কত যত্ন করে বড় করে তোলে, আমরা কি সেভাবে ওকে বড় করতে পারবো? ওর মায়ের অভাব আমরা কোনোদিনও পূরণ করতে পারবো না তিস্তা। আপনি বাবা হতে চলেছেন মিস্টার চ্যাটার্জি। বড়মা, তুমি তো আমাদের সবার মা। তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে সবাইকে কে সামলাবে বলো তো? আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এত বড় একটা ঘটনা ঘটবে আমি কখনো দুঃস্বপ্নেও ভাবতে পারিনি। ভগবান কি করে এত নিষ্ঠুর হতে পারে? তোদের ড্যাড খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছেন, একভাবে বসে আছেন, কারোর সঙ্গে একটা কথা পর্যন্ত বলছেন না। একে অসুস্থ মানুষ, এত শোক উনি নিতে পারবেন তো? আমিও দেখে এলাম ড্যাডকে ঘরে, একটাও কথা বলছে না। আসলে বৌদিকে তো ড্যাড মেয়ের থেকেও বেশি ভালোবাসতো। চুপ কথা